টু হ্যালো USBD। আশা করি আপনারা ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর এখন আমি আছি আমেরিকার নিউ ইয়র্ক স্টেটের ক্যাপিটাল সিটি আলবানিতে গত 2 সপ্তাহ আগে কিছু স্নো পড়েছিল। সেই স্নোগুলো যেতে কি না যেতেই আবার গতকাল ভীষণ হারে স্নো পড়েছে, অর্থাৎ তুষারপাত হয়ে গেছে। এই যে দেখুন, আমি দেখাচ্ছি, দেখেন এদিকে শুধু সাদা আর সাদা, দেখেন কিছুই দেখা যাচ্ছে না। এই ছোট ছোট কিছু গাছ ছিল, সে গাছগুলো বরফের মধ্যে ডুবে গেছে। দেখেন যেদিকেই দেখাচ্ছি, দেখুন মানে কত ইঞ্চি স্নো পড়েছে। এই যে দেখেন আমি হাঁটতেছি, দেখেন এখানে কিছু জুতার এই সাপগুলো দেখা যাচ্ছে। আমি যে হেঁটে যাচ্ছি, যে একটু স্নোর মতো পা বসে যাবে সেটাও যাচ্ছে না, কারণ আগের কিছু এই বরফগুলো ছিল। আর গতকাল এটা শিলা স্নো বলে, যেটাকে বলে যে অনেক মানে বড় বড় স্নো পড়েছিল, মানে পাথরের মতন। সেগুলো এত শক্ত, সেগুলো নিচে জাম হয়ে গেছে। তারপরে এই যে দেখুন উপরে সাদাগুলা পড়েছে। এখন ওই নিচের এই শক্ত স্নোগুলো, এগুলো গলেও যাচ্ছে না, আবার বৃষ্টি হচ্ছে না, যার কারণে দেখুন পুরা শুধু সাদা আর সাদা, মানে বরফ আর বরফ। আসলে এই বরফগুলো পড়লে আসলে চলাচলেও অনেক সমস্যা হয়। এখানে ভারী কোনো মানে হাড়ি জুতা বা শু যদি না পরা হয়, অনেকটা মানে স্লিপিং হতে পারে। দেখুন গাড়ির উপরে দেখুন স্নো পড়ে শুধু সাদা হয়ে গেছে। এই আমেরিকায় স্নো পড়লে, এই যখন স্নো পড়ে তখন দেখতেই অনেক সুন্দর লাগে, বাট কি যে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডার মধ্যেও ভিডিও করা তেমন সম্ভব হচ্ছে না। যতটুকু পারলাম আপনাদের দেখালাম। সো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সময়। বাই বাই।